আলোচনার বিষয়টা যেটা হবে, 1 নম্বর পয়েন্ট হলো যে আমাদের কি আমরা যদি মিট করি নিজের জন্য আমাদের প্রথম কি প্রিপারেশনগুলো নিতে হবে। জব প্রিপারেশন আমরা জব কিভাবে তৈরি করবো, হ্যাঁ, তারপর কি এই জব করার জন্য আমাদের কি কি লাগবে এগুলোই তো নাকি। স্যার প্রথমত আমরা যে ওয়েল্ডিং করব এটা সর্বপ্রথম আমরা শিখব কি মিগ এবং FCAW এর মধ্যে পার্থক্য। আমরা কিন্তু সবাই জানি কি মিগ ওয়েল্ডিং, হ্যাঁ, আসলে কি মিগ এবং এই যে আমরা যে ওয়েল্ডিং করি বা যারা ক্লিয়ার গেছি যে ওয়েল্ডিং এ যাচ্ছি এর মধ্যে কিন্তু ডিফারেন্ট আছে মিগ এবং FCAW। আমরা এখন এই ওয়েল্ডিংটা করে এর নাম হলো FCAW। ফ্লাক্স করা আর করি আর MIG তে আমরা যেটা বুঝি কি মেটাল ইনার্ট গ্যাস MIG তে। তো এর মধ্যে যে পার্থক্যটা সেটাই আপনারা আজকে জানবেন। পার্থক্যটা হলো যে MIG যে বিষয়টা এটাতে আমরা কি আমরা প্রথমত যে পার্থক্যটা পাই সেটা হলো কি ওয়্যার। MIG তে আমরা সলিড ওয়্যার ব্যবহার করি, হ্যাঁ, সলিড ওয়্যার। যারা আমরা MIG ওয়েল্ডিং চিনি বা পরিচিত সবাই আমরা কি একই ওয়েল্ডিং এর নামে পরিচিত কি MIG। অ্যাকচুয়ালি MIG আর FCAW এর মধ্যে পার্থক্য, প্রথম পার্থক্য হলো কি সলিড ওয়্যার, আর দ্বিতীয় পার্থক্য হলো কি গ্যাস। আমরা FCAW ওয়েল্ডিং করলি যে গ্যাসে সেটা কি CO2 গ্যাস, কিন্তু MIG তে আমরা যে গ্যাস ব্যবহার করি সেটা হলো আর্গন গ্যাস। তাহলে পার্থক্য কি FCAW এর মধ্যে প্রথম পার্থক্য হলো সলিড ওয়্যার আর হলো কি গ্যাসের। MIG তে আমরা কি ব্যবহার করি আর্গন গ্যাস এবং সলিড ওয়্যার, আর FCAW তে আমরা কি ব্যবহার করি ফ্লাক্স কোর ওয়্যার। FCAW তে আমরা কি ওয়্যার ব্যবহার করি ফ্লাক্স কোর ওয়্যার, আর যে গ্যাসটা ব্যবহার করি সেটা কি CO2। ক্লিয়ার? তাহলে পার্থক্য বুঝছি তো আমরা MIG এবং FCAW এর পার্থক্য। স্পেশালি যারা কোরিয়া যাবেন, হ্যাঁ, তাদের জন্য বলছি, কারণ আপনারা ওখানে গিয়ে কি MIG করবেন, দেখা যাচ্ছে ওরা কি ভুল বুঝবে। অ্যাকচুয়ালি এটার ওয়েল্ডিং এর নাম ফ্লাক্স কোর আর্ক ওয়েল্ডিং, হ্যাঁ, FCAW। ওকে, এরপরে দ্বিতীয় যে বিষয়টা, আমরা এই ওয়েল্ডিং এর ক্ষেত্রে আমাদের অনেক সমস্যা হয়। কেন? যে আমরা বিশেষ করে যারা নতুন ওয়েল্ডার এদের যে সমস্যাগুলো হয় সেই সমস্যাটা হলো কি আমরা প্রথমত কি গ্যাস চেক করব ওয়েল্ডিং শুরু করার আগে, হ্যাঁ, আমরা গ্যাস চেক করব। এরপরে মেশিনের কি চেক করব ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার। অ্যাকচুয়াল যদি প্রপার গ্যাস প্রপার কি কারেন্ট যদি আমরা ব্যবহার না করি আমরা মানে সারাদিন চেষ্টা করব ওয়েল্ডিং হবে না। সো আমাদের ওয়েল্ডিং যে বিষয়টা এটাকে কোয়ালিটি করতে হলে আমাদের কি লাগবে, প্রথমত আমাদের কি লাগবে গ্যাস, তারপর কি কারেন্ট অ্যাডজাস্ট, তৃতীয় নম্বরে আসবে কি টর্চ ডিগ্রি। তাহলে আমরা কটা তিনটা পয়েন্ট, যে কোনো ওয়েল্ডিং আমরা ফ্ল্যাট পজিশন, হরিজন্টাল পজিশন, ভার্টিক্যাল পজিশন অথবা ওভারহেড পজিশন, তার মানে কি 1G 2G 3G 4G, এই চারটা অপশনে যদি আমরা কাজ করতে যাই আমরা কিন্তু বেসিকলি আমাদের টর্চ ডিগ্রিগুলো শিখতে হবে, টর্চের যে ডিগ্রিগুলো। আর যখনই আমরা কাজ করব তখন কি আমাদের গ্যাস আর কারেন্ট কি প্রপার দেখব যে কোন পজিশনে কত কারেন্ট লাগে, কোন পজিশনে আমাদের গ্যাস ফ্লো রেটিং কত। কারণ এখানে গ্যাস যে ফ্লো রেটিং এর যে ব্যাপার আছে, গ্যাসের যে প্রেশারটা দিই আমরা কিন্তু অনেকেই বুঝি না, অনেকে 30 দিয়ে বসি, 25 দিয়ে বসি, কেউ আবার 5 দিয়ে বসি, কিন্তু এটার স্ট্যান্ডার্ড আছে। তো স্ট্যান্ডার্ডটা কত 8 থেকে 15। হ্যাঁ, আপনার যে গ্যাসের যে রেগুলেটরগুলো আছে না, এই রেগুলেটর দেখুন ওখানে রেগুলেটর আছে আমাদের ম্যানিফুলের ভিতরে, ম্যানিফুলের ভিতরে কত রেগুলেটর আছে সবগুলোর মধ্যে মিটার আছে। যখন আপনারা কাজ করবেন তখন কি ফ্ল্যাট পজিশন, হরিজন্টাল, মানে মোট কথা সব পজিশনের জন্য গ্যাসগুলো কি সেট আপ করবেন যে আমার এতটুকুর মধ্যেই গ্যাস থাকলে কি হবে ওয়েল্ডিং কোয়ালিটি আসবে। ওকে, 3 নম্বর যে বিষয়টা, 3 নম্বর ইজ এ ভেরি ইম্পর্টেন্ট। কারণ আমরা যারা মিগ করি বা FCAW করি, আমরা ওয়েল্ডিং এ যখন রোড হট ফিল আপ ক্যাপিং করি, তার মানে কি কতবার করতে হবে মিনিমাম 4 বার। হ্যাঁ, একটা সিঙ্গেল কি বার
কিন্তু অনেক গরম হয়ে যায়, তাই না? তাহলে কি হচ্ছে, ওটার মধ্যে হিট ইনপুট হয়ে যায়, তাকে আমরা কি বলি ইন্টারপাস। ইন্টারপাস মানে ইন্টারপাসের যে টেম্পারেচারটা অ্যাকচুয়ালি এটা আপনার স্ট্যান্ডার্ড অ্যাজ পার WPS এ বলে কত 250 ডিগ্রি সেলসিয়াস, 250 ডিগ্রি থেকে 350 ডিগ্রি। কিছু কিছু মেটেল আছে কি 250 ডিগ্রির বেশি টেম্পারেচার যদি হয়ে যায় ওখানে ওয়েল্ড করলে কি হয়, ওটা পড়ে যাবে, ওয়েল্ডিং হবে না, কারণ এটা হিট ইনপুট এমন হয়েছে যে ইন্টারপাস বেড়ে গেছে। সো এই জন্যে আমরা যখন ওয়েল্ডিং করব আমাদের মাথায় রাখতে হবে যে আমরা এক পাস মারবো, প্লেটকে কি ঠান্ডা করব, আবার আর এক পাস মারবো, তারপর প্লেটকে ঠান্ডা করবো। দ্যাট মিনস আমাদের যে টেম্পারেচারটা এটা কি কমিয়ে কমিয়ে মারলে ওয়েল্ডিংয়ের কোয়ালিটি বেড়ে যাবে। কথা কি বুঝতে পারছেন? তাহলে পয়েন্ট কটা হলো? 3টা পয়েন্ট। তো এই 3টা পয়েন্ট যদি আপনারা মনে রাখেন, আশা করি মিগ ওয়েল্ডিংয়ে বা FCW ওয়েল্ডিংয়ে সুন্দর আপনাদের কি কোয়ালিটি চলে আসবে এবং খুব দ্রুত কাজ শিখতে পারবেন। ক্লিয়ার? ওকে, সবাইকে আজকে ধন্যবাদ।